হাই গাইস, আমি আশিক ফ্রম রাজশাহী সিরাজগঞ্জ। সবাই ওয়াসিম ভাই ব্লগটি বেশি বেশি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই আমরা এখন সিটি গেট। হ্যালো গাইজ, দিস ইজ ওয়াসেক। ওয়েলকাম টু মাই চ্যানেল ওয়েন ব্লগস। আমার আজকের ব্লগটা হচ্ছে চিটাগং থেকে আমার নানুর বাড়ি যাওয়া। আমার নানুর বাড়ি হচ্ছে ফেনী দাগনভূঞা। অত দূরে আমি কখনো বাইক নিয়ে যাই নাই। বাড়ি যাওয়া আসা নিয়ে প্রায় 300 কিলো হবে। এত দূর আমি কখনো বাইকে যাই নাই। আমি 100 কিলো 150 কিলো এরকম অনেকবার করছি, বাট কখনো 300 কিলো করা হয় নাই। যারা রাইডার তাদের জন্য 300 কিলোটা কোনো ম্যাটার না, বাট আমার জন্য এটা ফার্স্ট টাইম। এর জন্য যাওয়ার সময় আসার সময় যাই হবে এগুলো আমার জন্য নতুন হবে। ওই এক্সপিরিয়েন্স গুলো আমি ফার্স্ট টাইম করব। আর একটু আগেই তো বললাম আমি একা যাচ্ছি না, আমার সাথে আমার মামা যাচ্ছে। তো এর জন্য এখন যাই মামার বাড়ি মামাকে নিয়ে। তো এখন বের হলাম, সব অন্ধকার। বিসমিল্লাহ। এখন বাজে 5:41। এই তো মামা। তো বাসা থেকে বের হচ্ছি এখন। সকাল সকাল কিউসি বন্ধ, সো তেল এখান থেকে নেওয়া যাবে না। এগুলো যে বিশাল বিশাল গর্ত ছিল, এগুলো বালু দিছে কোনো লাভ নাই। এই বালু আর পাথর দিছে কোনো লাভ নাই। বৃষ্টি হলে সাথে সাথে বালুগুলো সরে যাবে, বিশাল বিশাল গর্ত। এটা হচ্ছে লালখান বাজার। ওয়াসার যে পেট্রোল পাম্প, ওটা নাকি দিনরাত 24 ঘন্টা খোলা। এখন ওটাতে যাব। ওটায় যদি তেল না থাকে তাহলে বিপদে পড়ে যাব, কারণ আমার বাইকে যে তেল আছে ওটা দিয়ে 40 থেকে 50 কিলো যাবে, বাট আমি যাব প্রায় 150 কিলো, সো 100 কিলো শর্ট। ভাই এটা কি চালাতে ভিডিও হবে না? তেল এখন ফুল থেকে জাস্ট একটা কম। আর কোনো টেনশন নাই, আমাদের যাওয়া আসা দোনোটায়। এখন আর কি মাঝখানে একটা ব্রেক দিব, আমার চা খাইতে হবে। আমি চা খাই নাই, সকাল সকাল বের হয়ে গেছি, সারা রাত তো ঘুমাই নাই। সো রাতে 1 সেকেন্ডের জন্য ঘুমাই নাই। আমি এডিট করতেছিলাম, এডিট কমপ্লিট, বাট কালকে ভিডিওটা ভাবলাম আপলোড করব, বাট আমার ল্যাপটপ অনেক বেশি স্লো মারতেছিল। সো আমার ওটা এক্সপোর্ট হতে আরও প্রায় 3 ঘন্টা দেখাচ্ছিল, দেন আপলোড 1 আওয়ার, 4 ঘন্টা। সো ওই 4 ঘন্টা আমি বাড়িতেই চলে যাব, এর জন্য আর হলো না। আমার সামনে হচ্ছে জিসি, বাট আমি বাম দিকে চলে যাব। এটাই হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে না, হাইওয়ে। ওকে, আমি চশমা আনি নাই, যেটা আমি সবচেয়ে বড় ভুল করলাম। এখন আমার চোখের ভিতরে বালু ঢুকতেছে, আর সামনের গাড়িগুলো থেকে পানি নাকি কি চোখে অনেক প্রবলেম করতেছে। এখন চলে আসলাম আমরা 12 আউলিয়া। আমার পেছনে 12 আউলিয়ার মাজার। এখন কোথাও দাঁড়াবো, চা খাইতে হবে। এখানে ছিল তো, খেয়াল করে নেই। রাস্তায় কোনো এক টঙের ধারে, এই তো। এটা হচ্ছে KSRM রিসাইকেলিং পয়েন্ট, এটা হচ্ছে KSRM রিসাইকেলিং প্ল্যান্ট। এখানে নাস্তা করলাম,
কজ আমি রাস্তায় অনেকগুলো দোকান দেখতেছিলাম, বাট ওগুলাতে ব্রেক করতে করতে অনেক সামনে চলে যাই, এর জন্য এখানে এখন চা খাই ফেললাম। এখন ফুল ফ্রেশ, পুরো রাত ঘুমাই নাই, এখন ঘুমাবো। এখন না, খালামুনির বাসায় যাব, খালামুনির বাসায় গিয়ে ফার্স্টে ঘুম, এরপরে অন্য কথা। একটা জিনিস এখন পর্যন্ত ভালো যে বৃষ্টি হয় না একবারও, একটুও না, বাট তাও রেইনকোট পরা যদি স্টার্ট হয়। এই রাস্তায় চালানো একটু প্রবলেম, হাইওয়েতে সবাই উল্টাপাল্টা চালাচ্ছে কেন জানি। এরপর আর কোথাও দাঁড়াবো কিনা জানি না, জাস্ট যদি চা খাইতে হয় দেন দাঁড়াবো, এছাড়া আর দাঁড়াবো না কোথাও। ঢাকা 185, কুমিল্লা 97। এখন হচ্ছে মিরসরাই, এখন থেকে কোথাও চা খাই। মিরসরাই থানা, আর এটা হচ্ছে মিরসরাই বাজার। আর আমার মামা পিছনে ঘুমাচ্ছে আমি বুঝতেছি, আর মামা একটু পর আমার হেলমেট আছে একদম একদম। চা খাওয়ার জন্য কয়েকবার দাঁড়াচ্ছি, বাট চায়ের দোকানই পাচ্ছি না। সব চায়ের দোকান রাস্তার ওই পাশে, রাস্তার এই পাশ পুরা খালি শুনছান। আর মামা তো ঘুমে, আর বললাম না। শেষ পর্যন্ত পাইলাম একটা চায়ের দোকান, চা খেয়ে ফেলছি। বাইকটা কি ফ্রেশ ছিল, বাইকটা কি ফ্রেশ ছিল, আর এখন কি অবস্থা। চিটাগাং এ নিয়ে সবার আগে বাইক ধোয়া লাগবে। চাটা খেলাম, এখন আর সোজা বাসায়। এখান থেকে ফেনি হবে আরো 30 কিলো, দেন ফেনি থেকে আমাদের বাড়ি আরো 20 কিলো, টোটাল আরো 50 কিলো। আর ব্রেক হবে না, আর বাসায়। এখান থেকে ঢাকা 164, কুমিল্লা 76, ফরহাদনগর। সব উল্টাপাল্টা গাড়ি চলতেছে, সব চালাতে কোনো প্রবলেম হচ্ছে না, বাট অন্যের জন্য অনেক প্রবলেম হচ্ছে, অন্য গাড়িগুলোর জন্য। ফেনি আর 8 কিলোমিটার। আমরা প্রায় ফেনি চলে আসছি। এটাই হচ্ছে ফেনি, এটা হচ্ছে ফেনির ফ্লাইওভার। নিচে দিয়ে নোয়াখালী যায়, আর যারা ঢাকা কুমিল্লা যায় তার উপর দিয়ে। এর জন্য আমি নিচে দিয়ে যাচ্ছি, এরপরে বামে চলে যাব। পুরা হাইওয়ে রাস্তা একদমই নাই, ভাঙ্গা চূড়া। এগুলা মানা যায়, থাক, এগুলা মানতে পারলাম, এগুলা ভাঙ্গা চূড়া। বাট হাইওয়েটা
যারা বাইক নিয়ে রাইড টাইড করা প্ল্যান করতেছে, মানে এক্সপিরিয়েন্স ছাড়া আমার মতো, তাদেরকে একটা কথাই বলার, বৃষ্টির দিনে ভাই বাদ দাও। এই বৃষ্টির সিজন পুরোটা শেষ হোক, দেন ইচ্ছা মতো ভাই রাইড করিও। এখন একদমই না। বৃষ্টিতে স্লিপ করবে গাড়ি, হ্যান করবে, ত্যান করবে, ওগুলা একদমই প্রবলেম না। মেন প্রবলেম হচ্ছে বৃষ্টিতে সব গর্ত আর গর্ত, লাইক চালায় মজা নাই, তার উপর গর্তের জন্য সবাই এপাশ ওপাশ করতে থাকে। হ্যালো, এই এখন আমি খালামুনির বাসায়। এখন বাজে 9:54। আসছে একটু আগে, 10-15 মিনিট আগে। ফেনী থেকে এখানে রাস্তাটা মোটামুটি ঠিক ছিল, বাট হাইওয়েটা বেশি খারাপ ছিল। আর রাতে যেহেতু ঘুমাই নাই, এখনকার মতো প্ল্যান হচ্ছে ঘুমাবো আর উঠবো মেবি বিকালে। তো তাহলে এখন ঘুমাই, দেখা হবে বিকালে। কি কি রান্না করছে বাবা? চিংড়ি, মুরগি, চিকেন, মাছ, পোলাও, বল চিকেন ফ্রাই আর চিকেন রান্না দুইটাই। চিকেন ফিশ, এটা হলো ফিশ কারি, ওটা হলো চিকেন কারি, ওটা হাক কারি। এটা পোলাও। এই দুপুরের খাওয়া শেষ। এখানে বাইরে মোটামুটি বৃষ্টি হচ্ছে, চিটংয়ের মতো এখানেও সেম, নাকি 1 উইক ধরে বৃষ্টি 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 সারাদিন। এখন হচ্ছে অনেক কম, হালকা একদম, বাট হচ্ছে। ক্যামেরাতে মেবি বোঝা যাবে না বৃষ্টিটা, কারণ ছোট ছোট করে। এখান থেকে একটু পরে নানুর বাসায় যাব। এটা হচ্ছে আমার খালামুনির বাসা, এখান থেকে নানুর বাসায়। এই মোটামুটি এতক্ষণ এখানে বৃষ্টি ছিল না। প্ল্যান করলাম একটু পর বের হব, বের হয়ে নানুর বাসায় যাব। এই প্ল্যান করার পর থেকে বৃষ্টি স্টার্ট। এখন মেবি সাউন্ডও শোনা যাচ্ছে, বৃষ্টি হচ্ছে মোটামুটি অনেক জোরে। তো এখন বৃষ্টি হোক আর যাই হোক, একটু পর বের হয়ে যাব। আমি আর মামা আর আমার খালামুনি প্লাস আমার কাজিনরা, ওরাও যাবে। ওটা অত বেশি দূরে না, এখান থেকে 2 কিলো। এখন যেখানে আছে এটা একটু সিটি, আর ওটা হচ্ছে গ্রাম, মানে 2 কিলো গ্রামের দিকে যাব। এটাই এখন না একটু পরেই বেরোচ্ছি। তো দেখা হচ্ছে নানুর বাসায়। হ্যালো, এখন আমি নানুর বাড়িতে। এই আমার নানুর বাসা। এখন বের হলাম আমি, মামা আর তানজিম। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আজান দিবে। আর এখন ওয়েদারটা পুরো অন্ধকার, বলে লাভ নাই, কারণ যে কোনো টাইমে বৃষ্টি হয়। আর বৃষ্টির জন্য নিচের অবস্থা অনেক খারাপ। এটা হচ্ছে নানুর বাড়ির পুকুর। পিছনে আমার দাদুর বাড়িটা অনেক বড়। নানুর বাড়িতে এখন আসলাম, আবার চলে যাব একদম ভোর লাইক 5টার পর করে বের হয়ে যাব। ওটা দেখবেন এর পরের ব্লগে। বাট আজকে এটাই। গ্রামে দেখানোর মতো তেমন কিছু না, এখন সব পানি আর পানি। এটা হচ্ছে আমার নানুর বাড়ি। এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করে দেবেন। আজকে এই পর্যন্তই। এখন আসলাম আমি বাজার থেকে। আর আজকের দিনটা হচ্ছে আমার 2019-এর সবচেয়ে বাজে একটা দিন। মানে জানুয়ারি থেকে এখন পর্যন্ত যতগুলা প্রবলেম হয় নাই, আজকে একদিনে তার থেকে বেশি হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটায় লাইক করে দিয়েন। কয়টা লাইক এটা বলতেছি না, আপনাদের যা ভালো লাগে লাইক করে দিয়েন। আর যদি আমার চ্যানেলে প্রথমবার হন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। তো আজকের মতো এতটুকুই। ওয়াসা এখন আসে, বাই বাই, টেক কেয়ার।